হ্যালো গাইস, তো আমার রঙ্গিল কলোনির বেশ কিছু পাখি আছে। এই পাখিগুলিকে সব সেল করব। তো যে সকল বন্ধুরা নিতে চাও অবশ্যই ফোন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিও। এই পাখিগুলো সব সেমি আডাল পাখি, সব বাচ্চাই আছে। তো যে সকল বন্ধুরা পাখি নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। তো এখানে 4 পিস ককাটেলের বাচ্চা আছে ও বারজিগার পাখি আছে, 2 পিস লাভবাট আছে। যে সকল বন্ধুরা নেবে অবশ্যই যোগাযোগ করতে পারো এই নম্বরে।